সিরাজগঞ্জের চৌহালিতে যমুনা নদীর তীর সংরক্ষণ বাঁধের আরো 20 মিটার ধসে গেছে। ভোরে খাসকাউলিয়া মাদ্রাসা এলাকায় বাঁধ ধসে পড়ে। এ নিয়ে গেল কয়েকদিনে দশমবারের মতো এই বাঁধে ধসের ঘটনা ঘটে। এতে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পানি কমতে থাকায় নদীতে তীব্র স্রোতে ভাঙন দেখা দিয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে পাহাড়ি ঢলে ফেনীর মোহরি, কহুয়া ও সিলোনিয়া নদীর ভাঙ্গা বেড়িবাঁধ এলাকার প্রায় 5,000 পরিবার বন্যায় দুর্ভোগে পড়েছে।